ভালো কন্ডিশনের গাড়ি, 13 সিরিয়ালের গাড়ি, এবং এটাও কিন্তু গ্লাসে কিন্তু অরিজিনাল নিকেল বিট সহ আছে। পিছনের গ্লাসটা কিন্তু অরিজিনাল গাড়ির সাথে। আচ্ছা, সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট অরিজিনাল গাড়ির সাথে থাকা মানে অনেক কিছু। এই গাড়িটা কিন্তু এখনো সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট কিন্তু এখনো গাড়ির সাথে আছে বাবাই। জাহিদ ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বাবা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আছি ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো আছি। জাহিদ ভাই খুব সহজ করে আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন। বাবা আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে 27/B মণিপুরিপাড়া, সংসদ ভবনের পূর্ব পাশে, খামারবাড়ি মোড়ের পাশে, মণিপুরিপাড়া 2 নম্বর গেটের সন্নিকটে, ফার্ম গেট, তেজগাঁও, ঢাকা। ভাই আজকে কি গাড়ি দেখাবেন? বাবা আজকে গাড়ি দেখাবো খুবই পপুলার এবং ভালো কন্ডিশনের একটি গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, বাংলাদেশের প্রথম মালিক ইউজ হচ্ছে। এই গাড়ি হচ্ছে টয়োটা করোলা এই 110। এই গাড়িটা আমি আপনাকে আজকে দেখাবো, খুবই ভালো কন্ডিশনে, ভালো ফিটিংসে, ভালো মানের একটি গাড়ি, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, খুবই ভালো কন্ডিশনের একটি গাড়ি ইনশাল্লাহ। বাবা এটা হচ্ছে 96 মডেল, 2000 রেজিস্ট্রেশন, 110 গাড়ি। গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে? ভাই এটা 110 গাড়ি, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, এটা খুবই ভালো কন্ডিশনের একটি গাড়ি। 2-1 জায়গায় আঁচড় ছিল, আমি টাচ আপ করেছি, বাট মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। 110 গাড়ি, পুরাতন মডেলের গাড়ি, একটু টাচ আপ করা লাগতেই পারে স্বাভাবিক, কিন্তু কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সবকিছু অরিজিনাল আছে। আমি আপনাকে দেখাবো ইনশাআল্লাহ। ওকে ভাই, ফ্রন্ট সাইডটা কি অবস্থা? খুবই ভালো বাবু, এই যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন এখনো কিন্তু অরিজিনাল গাড়ির সাথে। জি, এই শো লাইটটা কিন্তু চেঞ্জ করা হয়েছে, শো লাইটটা একটু ফাটা ছিল, এটা আমি চেঞ্জ করেছি। জি জি, এই পাশের লাইটটা, কিন্তু এই লাইটটা কিন্তু এখন অরিজিনাল গাড়ির সাথে। আচ্ছা, গ্রিলটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে, এই হেডলাইটটা গাড়ির সাথে। আচ্ছা, এটা কিন্তু চেঞ্জ করা হয়েছে, এটা কিন্তু নতুন লাগিয়েছি আমি। এটা একটু ফাটা ছিল, চেঞ্জ করছি, এটা জেনুইন আছে, অরিজিনাল লাইট অরিজিনাল রেখে দিয়েছি। ভাই গাড়িতে কোনো স্পট আছে? কোথাও কোনো স্পট নেই বাবা, ফুল গাড়ি ডেন পেনের কাজ করা হয়েছে, রং করা হয়েছে, বাট মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আমি আবারও বলতেছি, সব জেনুইন অবস্থা আছে এবং ভালো ফিটিংস, ভালো কন্ডিশন আছে। আচ্ছা, এখন পর্যন্ত কিন্তু প্রত্যেকটা গ্লাস কি অরিজিনাল? হ্যাঁ, এখন পর্যন্ত কিন্তু বাবা এই গ্লাসটা অরিজিনাল গাড়ির সাথে, এখনো অরিজিনাল টয়োটা লেখা আছে এবং অরিজিনাল নিকেল বিট সহ আছে। এটা কিন্তু এক্স করলার তখনকার আমলের সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, মানে এটা অলমোস্ট এখন যে এক্স করলা জি করলার পার্থক্য, এটা ওই তখনকার আমলে জি করলা ধরতে পারেন। আচ্ছা, এটা ওই কন্ডিশনের গাড়ি, মাশাআল্লাহ খুবই ভালো ফিটিংসের। বাম পাশটা কি কন্ডিশনে আছে? খুবই ভালো বাবা। আমি আপনাকে আবারও বলতেছি যে এই গাড়িটা কিন্তু ডেন পেনের আমি কাজ করেছি, বাট মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মানে বড় ধরনের অ্যাক্সিডেন্ট নেই। ওকে, ছোটখাটো আঁচড় ছিল, টাচ আপ করেছি আমি। ভাই টায়ারগুলো সার্ভিস কিরকম দিবে? টায়ার বাবা 4টা টায়ার একদম অলমোস্ট নতুন টায়ার, আল্লাহর মতে এখনো ভালো সার্ভিস পাবেন, 8 মাসে 1 বছর নিশ্চিতে চালাতে পারবেন। রেন সেটগুলো কি অরিজিনাল? রেন সেটগুলো বাবা চেঞ্জ করা হয়েছে, একটু ফাটা ছিল। জি, একটা ফাটা ছিল, 3টা ফ্রেশ ছিল, ওই একটা ফাটার জন্য 3টা আমি 4টা আবার নতুন লাগিয়েছি। ব্যাক সাইডটা ভালো আছে ভাই, দেখেন খুবই ভালো কন্ডিশনের গাড়ি, 13 সিরিয়ালের গাড়ি, এবং এটাও কিন্তু গ্লাসে কিন্তু অরিজিনাল নিকেল বিট সহ আছে। পিছনের গ্লাসটা কিন্তু অরিজিনাল গাড়ির সাথে। আচ্ছা, সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট অরিজিনাল গাড়ির সাথে থাকা মানে অনেক কিছু। এই গাড়িটা কিন্তু এখনো সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট কিন্তু এখনো গাড়ির সাথে আছে বাবাই। এই যে ব্যাকলাইটটা দেখতে পাচ্ছেন একটু ঘোলা হয়ে গেছে, বাট জেনুইন অবস্থা আছে, বাট অতটা যে একদম খারাপ তা না, খুবই ভালো মানের, ভালো ফিটিংসের, এখনো কিন্তু গাড়ির সাথে হেডলাইট, ব্যাকলাইট, এটাও কিন্তু গাড়ির সাথে ব্যাকলাইট, সব কিন্তু জেনুইন। এই গাড়িটার মধ্যে শুধু আমি রং করেছি, কিছু টুকটাক কাজ ছিল, কাজ করেছি, আদারওয়াইজ এই গাড়ির সব কিছুই অরিজিনাল অবস্থা আছে। এবং এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, এটা বাংলাদেশের প্রথম মালিক ইউজ হয়েছে, এবং আপনি মানে যে নিবে সে দ্বিতীয় মালিক হবে, এবং পেপারসগুলো সব আপডেট আছে। আমরা ব্যাকলাইটটা দেখবো, দেখেন। জি, একটা 110 গাড়ি বাবা ভাই, মানে কতটা যত্নে ইউজ হলে এতটুকু ফ্রেশ থাকে, দেখেন এই বিটগুলো দেখেন, জয়েন্টগুলো দেখেন, এখনো কিন্তু গাড়ির সাথে। এই ভাঁজগুলো সব কিছু জেনুইন অবস্থা আছে, এই ভাঁজগুলো দেখেন এখন অরিজিনাল গাড়ির সাথে। এই যে বিটগুলো দেখেন, এই জুড়িগুলো দেখেন, ঠিক আছে, এখনো কিন্তু অরিজিনাল গাড়ির সাথে। একটা 110 গাড়ি যে এত ফ্রেশ কন্ডিশন থাকে, এত ভালো অবস্থা থাকে, খুবই কম পাওয়া যায় কিন্তু বাবাই। জি, খুব কম পাওয়া যায়। ভিতরেগুলো দেখেন বাবাই, ভিতরে দেখেন এখনো অরিজিনাল আস্তর আছে, 2-1 জায়গায় একটু ছিল, আমি একটু রঙের আস্তর মেরে দিছি, বাট এখনো অরিজিনাল ভালো মানে যে ফিটিংস, সেই ফিটিংসটা এখনো অরিজিনাল গাড়ির সেই ফিটিংসটা রয়ে গেছে। জাহিদ ভাই সিএনজি কত লিটার করা আছে? এটা 60 লিটার বাবাই, 60 লিটার। আচ্ছা ভাইয়া, এই মুহূর্তে গাড়িতে কোনো কাজ আছে? না বাবা, এই মুহূর্তে গাড়িতে কোনো কাজ নাই, শুধু গ্যাস তেল ভরে গাড়ি চালাবে, 100 টাকারও কাজ নেই। 2-1 জায়গায় কাজ ছিল, কিছু খুঁটিনাটি কাজ ছিল, আমি করে ফেলছি, বাট এখন যে গাড়ি নেবে সে খুব ভালো অবস্থা চালাতে হবে, ভালো সার্ভিস পাবে। গাড়ির প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল? প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সাইড লাইট, সাইড গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট যা কিছু আছে সব কিছু কিন্তু এখনো গাড়ির সাথে। পিছনের সামনে পিছনে গ্লাসগুলো গাড়ির সাথে। ভাই গাড়ির রাইট সাইডটার কি অবস্থা? রাইট সাইডটা খুব ভালো আছে বাবা, দেখেন, এবং প্রত্যেকটা বিট সহ, এই যে গ্লাস বিট দেখতে পাচ্ছেন, গ্লাস বিটও কিন্তু এখনো গাড়ির সাথে। আচ্ছা, প্রত্যেকটা বিট, গ্লাস বিট এখনো অরিজিনাল গাড়ির সাথে। এবং দেখেন ভিতরে সিটগুলো দেখেন, এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, একটা ইউজ কার গাড়ি, এত সুন্দর ভালো ফিটিংসের সিট খুব কম পাওয়া যায়। আমি শুধু ওয়াশ করেছি, বাট এটা কিন্তু একটা
মানে হাতলটাও আছে, ঠিক আছে, মানে এরা অলমোস্ট ওই আমলের জি করলা বলতে পারেন। এটা খুবই ভালো কন্ডিশনের গাড়ি, সিলিংটাও খুব ভালো আছে, স্টিয়ারিংটা দেখেন বাবা, স্টিয়ারিংটা কিন্তু অনেক ভালো আছে। একটা গাড়ি যদি রাফ ইউজ হয় স্টিয়ারিং কিন্তু বাবা এত ফ্রেশ থাকবে না, এত ভালো কন্ডিশন থাকবে না। কিন্তু দেখেন ড্যাশবোর্ডটা অনেক বেশি ফ্রেশ আছে। সিলিংটা দেখেন বাবা, সিলিংটা যে ইউজ করা হিসেবে কিন্তু পুরাতন গাড়ি হিসেবে সিলিংটা মাশাআল্লাহ খুব ভালো অবস্থা আছে। ভাইয়া যেহেতু অনেক পুরাতন গাড়ি, এসির পারফরম্যান্স কিরকম? এসির পারফরম্যান্স খুবই ভালো বাবা, এসি একদম নতুনের মতো পারফরম্যান্স পাবেন, খুবই ভালো এসি আসলে, মানে খুবই ভালো। এই 110 গাড়ি, করোলা গাড়ি, এগুলো গাড়িগুলোর এসির পারফরম্যান্স খুবই ভালো থাকে। স্টিয়ারিং, সাসপেনশন, হ্যাঁ স্টিয়ারিং, সাসপেনশন, এসি, ইঞ্জিন, গিয়ারবক্স, মাউন্টিং খুবই ভালো আছে, কোনো ধরনের কোনো কাজ করতে হবে না বাবা। ঠিক আছে ভাই, আমরা একটু ইঞ্জিনটা দেখি। ইঞ্জিনটা দেখবো, এই দেখেন ইঞ্জিন কন্ডিশন মাশাআল্লাহ খুবই ভালো কন্ডিশন আছে। এটা 110 গাড়ি, 96 মডেলের গাড়ি, 2000 রেজিস্ট্রেশনের গাড়ি। এত ভালো কন্ডিশন, এত ফ্রেশ কন্ডিশন সাধারণত পাওয়া যায় না। জি, আমরা একটু দেখেন, একটু ক্লোজ করলে বুঝতে পারবো ভাই। ভিতরে দেখতে পাচ্ছেন এখনো কিন্তু অরিজিনাল গাড়ির সাথে যে আস্তরটা, এই আস্তরটা এখনো আছে। কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হলে কিন্তু এই ভাঁজগুলো থাকবে না, এই মার্সেলগুলো কিন্তু এরকম জেনুইন থাকবে না। আচ্ছা দেখেন একদম সবকিছু জেনুইন অবস্থা আছে মাশাআল্লাহ, এবং খুবই ভালো কন্ডিশন, ভালো মানের ফিটিংস আছে। এবং এটা কিন্তু ভিভিটে ইঞ্জিন না, এটা কিন্তু ইএফআই ইঞ্জিন। এবং এটা কিন্তু বাবা একটু ক্লোজ করে দেখতে পারবেন, এটা কিন্তু চ্যাসিস কোড নাম্বার দেখেন AE 110 লেখা আছে। আচ্ছা, এটা কিন্তু জেনুইন 110। আচ্ছা, অনেক সময় মানুষ 111 বলে 1300 সিসি গাড়ি, বাট এটা কিন্তু অরিজিনাল 1500 সিসি, অরিজিনাল 110 গাড়ি। এটা চ্যাসিস কোড সহ আছে। এটা 1500 সিসির গাড়ি বাবা, 100% 1500 সিসির গাড়ি। আচ্ছা, এবং খুবই ভালো কন্ডিশনে, ভালো মানের ইঞ্জিন, এবং গাড়ির সাথে ইঞ্জিন এটা এখনো। ভাই এই মুহূর্তে ইঞ্জিনে বা বডিতে কোনো কাজ আছে? না বাবা, এই মুহূর্তে ইঞ্জিনে তো কোনো কাজ নেই, গাড়ির বডিতে কোনো কাজ নেই। দুই এক জায়গায় আঁচড় ছিল, কাজ করেছি, ছোট কাজের কিছু কাজ ছিল, এগুলো আমি করে ফেলছি। আচ্ছা, বাট এখন যে গাড়ি নেবে সে কোনো কাজ করতে হবে না, সে শুধু গ্যাস তেল ভরবে, গাড়ি চালাবে, 100 টাকারও কোনো কাজ করতে হবে না। আচ্ছা, ব্যাটারির সার্ভিস কিরকম দিবে? ব্যাটারিটা খুবই ভালো সার্ভিস দেবে বাবা, এটা হামকর ব্যাটারি, খুবই ভালো সার্ভিস দেবে, ভালো মানে ভালো সার্ভিস পাবেন ইনশাল্লাহ। গিয়ারবক্সটা কি কন্ডিশনে আছে? গিয়ারবক্স ভালো বাবাই, 110 গাড়ির গিয়ারবক্স বলার কোনো অবকাশ নেই, এটা কিন্তু 100% ভালো। এই গাড়িগুলো গিয়ারবক্স খুবই ভালো, এবং ইঞ্জিন গিয়ারবক্স খুবই ভালো। আচ্ছা, এগুলো পারফরমেন্স সবসময় ভালো হয়ে থাকে। বনারটা ফ্রেশ আছে? হ্যাঁ 100% বাবা, এটা গাড়ির সাথে বোনাট। এই দেখেন জুরিগুলো দেখেন, আমি কাস্টমারকে রিকোয়েস্ট করব গাড়িটা দেখার জন্য। এই জুরিগুলো, বিটগুলো এখনো কিন্তু অরিজিনাল গাড়ির সাথে আছে। আচ্ছা, ফিজিক্যালি দেখলে পরে বুঝতে পারবেন আল্লাহর মতে। গাড়ির কন্ডিশন খুবই ভালো কন্ডিশন, এখন পর্যন্ত কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আমার হাতে প্রথম রং হয়েছে, এবং এই গাড়িটা মানে খুবই ভালো কন্ডিশনের আছে মাশাআল্লাহ। আমি শুধু রং করেছি, ছোটোখাটো কিছু কাজ ছিল, কাজ করেছি, বাট মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এই গাড়ি যে নিবে সে মানে সুন্দরভাবে সার্ভিস পাবে এবং ভালোভাবে গাড়িটা ইউজ করতে পারবে, কোনো ধরনের কোনো ভোগান্তি হবে না মাশাআল্লাহ। এটা 96 মডেল, 2000 রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি, এই 110। ভাই এই গাড়িটির প্রাইস কত যাচ্ছেন? বাবা এই গাড়িটার দাম দিয়েছি 6,20,000 টাকা, আস্কিং প্রাইস দিয়েছি, কিছুটা নেগোসিয়েবল করব। আর আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই তাকে স্পেশালভাবে ডিসকাউন্ট এবং সম্মান করব। আর আমার প্রতিষ্ঠানে সব ধরনের গাড়ি পাওয়া যায়। আমার কোম্পানির নাম হচ্ছে সিটি কার ভ্যালি। আমার শোরুমটা অবস্থিত হচ্ছে সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরিপাড়া 2 নম্বর গেটের সাথে, খামারবাড়ি মোড়ের পাশে, ফার্ম গেট, তেজগাঁও, ঢাকা। সংসদ ভবনের পূর্ব পাশে আমার শোরুমটা। আর আরও সহজভাবে বলে দিই যে আমার শোরুমে প্রায় 40 থেকে 45টা গাড়ি অ্যাভেলেবেল দেখতে পারবেন। কম বাজার থেকে শুরু করে মানে হাই বাজেট সব ধরনের গাড়ি পাবেন মাশাআল্লাহ, মানে সব কোয়ালিটির গাড়ি পাবেন। ভাই আপনার নাম্বারটা বলে দিন। ভাবে আমার মোবাইল নাম্বার হচ্ছে 01710002027। অবশ্যই কাস্টমারকে রিকোয়েস্ট করবো আমার শোরুমটা ভিজিট করার জন্য, এবং সব মানে আমার গাড়িগুলো দেখার জন্য। ঠিক আছে জাহিদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ঠিক আছে বাবা ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।